এই 1 HP মোটরটির দেখুন বডিটা ফেটে গেছে, একেবারে ভেঙে গেছে। আসলে এটা ভেঙে যাওয়ার পরে এটা কাজ করা যায়। দেখুন আমরা এটা খুলে নিলাম, খুলে নেওয়ার পর এটা ভালোভাবে গ্রাইন্ডার দিয়ে পরিষ্কার করে নিব। দোনো পার্ট আর্মেচার এবং কি বডিটা পরিষ্কার করার পর এটা আমরা যদি এখানে লাগিয়ে দিই, এখন বডিটা ফিট করার পর সব কিছু ঠিকঠাক দেখাচ্ছে, কিন্তু ফ্রিও দেখাচ্ছে। দেখুন এখানে ফ্রি, এগুলি বের করার পর হাত দিয়ে ঘুরে দিলে ফ্রি দেখায়, কিন্তু সমস্যাটা হলো যখন মোটরটা চালু করি তখন এটা জাম হয়ে যায়। তার মানে হলো মোটরটা চালু করার পর এই আর্মেচারটা যখন রোটরকে টান দেয় ম্যাগনেটে, তখন এটা জাম হয়ে যায়। এই ক্ষেত্রে প্রথম অবস্থা ফ্রি থাকে। তো এই জন্য আমরা কী করছি, রেজিন আমরা গুলে, এই দেখুন এই রেজিনটা আমরা এখানে গুলে ইয়াতে মানে যে ফাঁকা জায়গা ফাটা উঠা জায়গাগুলোতে আমরা দিয়ে দিয়েছি। তখন এটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, তারপর আর জাম হয় নাই, যেটা ডিলের আর্মেচারে ব্যবহার করা হয়। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।